হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মৌনির ফ্যামিলি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও ভালো আছি। অবশেষে আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন চলে এসেছে। তো এই যে একদম রেডি হয়ে গেছি। সকাল থেকে ভিডিও করতে পারিনি, সারাটা দিন আজকে ব্যস্ত ছিলাম। তো এখন আমরা বেরোচ্ছি। আর তোমার দাদাভাই অলরেডি ব্যাগ নিয়ে নিচে চলে গেছে। আর এই যে আমার রুম, এটাকে ছেড়ে এখন বাড়ি যাচ্ছি। তো এখন আর আমি আসবো না। কেন আসবো না, কি বৃত্তান্ত পরে সব আস্তে আস্তে বলবো। তোমাদের দাদাভাই কিছুদিন পর ফিরে আসবে পুজো কাটিয়ে, তারপরে ও একাই থাকবে। তো চলো তাহলে এখন বেরোনো যাক। বেরিয়ে পরে আবার কথা হচ্ছে। তো পৌঁছে গেছি আমরা দিল্লি স্টেশনে। এসে এই যে তোমাদের দাদাভাই, এই যে আমরা এসে বসে ওয়েট করছি, কারণ আমাদের ট্রেন এখন জানি না, লেট এখন প্রচুর। এখানে যাই হোক বসে আছি, বসে বসে দুজন গল্প করছি, দেখি কখন ট্রেন আসে না আসে। তো ভাবলাম একটু ভিডিওটা করে নিই। তো পৌঁছে গেছি স্টেশনে। যেহেতু এবার আমাদের ওল্ড দিল্লি থেকে ট্রেন ছিল, তো বসে বসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু ওল্ড দিল্লি স্টেশনটা শেয়ার করি। আমরা এখন বসে আছি 11 নম্বর প্ল্যাটফর্মে, হয়তো আমাদের ট্রেনটা 10 নম্বরে দেবে। তো এখানে বসে আছি। তারপরে এই যে চলে এসেছি 10 নম্বর প্ল্যাটফর্মে। বোর্ডে যখন দিল তো আর লেট না করে, যেহেতু লাগেজ টাগেজ ছিল, চলে এসেছি। কিন্তু আমাদের ট্রেনের যা টাইম, তার থেকে ট্রেন প্রচুর লেট। বসে বসে সময় কাটছে না। তোমাদের দাদাভাই একটু স্টেশনের বাইরে গেছে, তো এই যে গিয়ে একটু ভিডিও করেছিল, তো সেটাও একটু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তো এই যে এখন অনেকটা রাত হয়ে গেছে, ট্রেন 3-4 ঘন্টা লেট। আমরা রাতের ডিনারও সেরে নিয়েছি স্টেশনে বসেই। আর যে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না, এখন কতটা রাস্তা পৌঁছে যেতাম, এখনও স্টেশনে দাঁড়িয়ে আছি। তারপরে আমাদের ট্রেনটা ঢুকবে সেই মুহূর্তে দেখো একই লাইনে দুটো ট্রেন চলে এসেছে, সেটা একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। অবশেষে ট্রেন এসছে 3 ঘন্টা লেটে। ঘড়িতে বাজে এখন 11টা, 3 ঘন্টা 15 মিনিট। এই যে ঢুকছে অবশেষে, গাড়িয়ে ছেড়ে দিয়েছে আজকে। ফাইনালি আসবে ক ঘন্টা পরে? 3 ঘন্টা। 3 ঘন্টা। চলো যখন ট্রেনে ওঠা যাক, পরে আবার কথা হচ্ছে। ভিড় গো, নামুক লোক। এই যে চলে এসছে আমাদের ট্রেনে লোকজন। তো ট্রেনে উঠে গেছে, আর আমাদের দুজনারই ছিল লোয়ার বাথ। তো রাতও হয়ে গেছে আর ঘুমও পাচ্ছিল, বসে থাকতে থাকতে টায়ার্ড হয়ে গেছি। তো এখন ঘুমিয়ে পড়বো, কাল সকালে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সকালে ঘুমটা ভাঙতে না ভাঙতে আমি জানলা থেকে পর্দাটা সরিয়ে এত সুন্দর একটা ভিউ দেখলাম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার না করে পারলাম না। তো জাস্ট ঘুমটা ভেঙেছে। আর সামনে এখন যে কোন জায়গাটা ক্রস করছি সেটা আমি ঠিক জানি না, যেহেতু ঘুমটা ভাঙার সঙ্গে সঙ্গেই আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখনো ফ্রেশ হয়নি, ফ্রেশ হব। তা বসে বসে সুন্দর ভিউটা দেখছিলাম। আর তোমাদের দাদাভাই ওইদিকে এখনো শুয়ে আছে। তারপরে একটা স্টেশনে এসে ট্রেনটা দাঁড়ালো, আমার ঠিক এই মুহূর্তে মনে নেই স্টেশনটা কোনটা। তারপরে এখান থেকে আমরা চা নিয়ে নিলাম। তারপরে এই যে ট্রেন আবার ছেড়েও দিয়েছে। এখন চা খেতে খেতে সামনের দিকে এগোচ্ছি, তারপর দেখি আর কি খাই না খাই, কারণ আমার খিদেও পেয়ে গেছে। তারপর ট্রেনে নুডলস বিক্রি হচ্ছিল, তাই আমি 1 প্লেট ভেজ নুডলস নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই খাবে না, আমি একাই খাবো। আর পরে দেখি অন্য কিছু কি পাই সেটা কিনবো। আর এমনি ব্যাগে টুকিটাকি কেক বিস্কিট এগুলো আছে, এগুলো হচ্ছে যদি খাই তোমাদের দাদাভাই খাবে। তো আমার নুডলসটা খাওয়া কমপ্লিট। তারপর আমরা এইদিকে পৌঁছে গেছি দিল উপাধ্যায় স্টেশনে। তো এখান থেকে ভাবছি একটু কিছু নিয়ে নেবো। আবার দেখা হয়ে গেছে। জিজ্ঞেস করো। একটা ফেস ওয়াশ নিয়ে নিই আর একটা খাবারের জন্য শেয়ার করে খেলেও বাঁচবে। তারপরে খিদে লাগলে আর পর্দা দাঁড়াবে। নেবো কি রুটি ওটা না আলুর পরোটা? জিজ্ঞেস করো। আলুর পরোটা আর ভেজ পাপ নিয়ে ট্রেনে উঠে পড়েছি। তো অনেকক্ষণ আগে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ট্রেন অনেকটা এগিয়েও গেছে। তো অ্যাকচুয়ালি ট্রেন আমাদের 3 ঘন্টা লেটেই ঢুকেছিল দিল্লিতে। তো সেই 3 ঘন্টা লেটে চলছিলই। আর তার মিডিলে আমরা একটা এগ রাইস অর্ডার দিয়েছিলাম, তো সেটা দিয়ে গেছে। তো ওটা একটু পরে খাবো, যেহেতু আমরা একটু আগেই আলুর পরোটা আর পাপস টাপস এগুলো খেয়েছি।
তো এখানে যে আরও অনেক বাচ্চা, মানে আমাদের এটুকুর মধ্যে 3টে বাচ্চা ছিল, বেশ ভালোই সময় কাটছিল। তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর বাইরে দিয়ে জাস্ট ভিউটা দেখছিলাম, আর ওই বাচ্চাগুলো কী করছে সেগুলোও দেখছিলাম। বেশ অনেকটা পথ কাটিয়ে চলে এসেছি। মিডিলে খাওয়া দাওয়া, একটু রেস্ট নিয়েছি। তারপর দেখো হঠাৎ করে দেখি বৃষ্টি চালু হয়ে গেছে। আর চারিদিকে এরকম জঙ্গল পাহাড়, তার মধ্যে দিয়ে ট্রেনটা খুব আস্তে আস্তে যাচ্ছিল, আর বৃষ্টিও পড়ছিল। তো চারিদিকের ওয়েদারটা দেখো। আবার এদিকে টানেল ক্রস করছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এদিকে বৃষ্টি তো কন্টিনিউ পড়েই যাচ্ছে। তো আমরা বসে বসে দেখছিলাম আর ভাবছিলাম ট্রেনটা তাড়াতাড়ি চলুক, সেই লেটেই চলছে ট্রেন। মানে সেই 3 ঘন্টা লেট হাতে নিয়েই চলছে, কারণ একটু টানিনি। আর এইদিকে আবার অনেকটা পথ আগানোর পরে এই যে বাচ্চাটাকে আমাদের কাছে নিয়ে এসেছি, আর যে সামনে যে টেবিলটাকে ওটার পরে বসিয়ে দিয়েছি। আর ও लेट जा थोड़ा, यहाँ आ जा, इधर आ जा। ऐसा फिर क्या दिक्कत है इससे? হ্যাঁ কি হয়েছে? দাও দাও ঠিক করে দিই। হ্যাঁ নাও, ঠিক আছে। তো ট্রেনটা আরও আস্তে আস্তে আরও লেট করতে লাগলো। আমরা ছিলাম জালিয়ানওয়ালাবাগ এক্সপ্রেসে, ফার্স্ট টাইম এই ট্রেনের টিকিট কেটেছি। আর আমাদের পুরো কাঁদিয়ে দিল, যেন সময় পাস হচ্ছে না, বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না। এতক্ষণে আমরা কোথায় পৌঁছে যাই আর এখন কোথায় পড়ে আছি। লাস্ট পর্যন্ত ট্রেনটা লেট করতে করতে গিয়ে 6 ঘন্টা লেটে দাঁড় করিয়েছে। আর এদিকে আমার শ্বশুরমশাই শিয়ালদা এসে দাঁড়িয়ে আছে। অবশেষে শিয়ালদা এসে পৌঁছালাম। এই যে তোমাদের দাদা ভাই 6 ঘন্টা লেটে, লাস্ট ট্রেনটাও পেলাম না, ভোগান্তির শেষ নেই। তো এখন দেখি রানাঘাট অব্দি যাই, তারপর তো রানাঘাট লোকাল পেয়ে গেছি। তো এখন ট্রেনে করে রানাঘাট যাব, আর ওদিকে থেকে আমার বাবা আসছে গাড়ি নিয়ে, না হলে আমরা বাড়ি যেতে পারবো না, রানাঘাটেই থাকতে হবে। তো এখানে একটা পুজো হচ্ছিল, সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে বাবা কিছু খাবার নিয়ে রেখেছিল, সেটা ট্রেনে বসে বসে খেয়ে নিয়েছি আমরা। আর এইদিকে মোটামুটি রানাঘাট পৌঁছে গেছি। দেখো কটা বাজে, 12টা 17। কখন আমরা বাড়ি চলে যাই সন্ধ্যা 7টার মধ্যে, আর এখন বাজে 12টা 17। আমরা বসে আছি এখনও রানাঘাট স্টেশনে। তারপরে এই যে বাবা চলে এসছে গাড়ি নিয়ে, এখন ব্যাগপত্র তুলে ঘরে মানে বাড়ির দিকে রওনা দেব। পৌঁছে তারপরে ফ্রেশ হওয়ার, তারপরে খাওয়া দাওয়া যা হয় হবে। তো এখন এই যে রানাঘাট থেকে বেরোলাম বাড়ির উদ্দেশ্যে। তো এখান থেকে খুব একটা বেশি টাইম লাগবে না। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে করতে যাচ্ছি। চারিদিকে লাইটিং, পুজো, বেশ ভালোই লাগছে। আর এদিকে শরীর ক্লান্তও লাগছে, এতটা জার্নি করে এসেছি, আর রাতও হয়ে গেছে। তো চলো তাহলে এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো এই যে বাড়ি এসে স্নান করে, স্নান বলতে অ্যাকচুয়ালি চুলে আর ভেজাইনি, রাত হয়ে গেছে অনেক। তো খেয়ে দিয়ে যে বিছানায় শুয়ে পড়েছি। এই যে আমার বিছানা, এই যে আমার ঘর। তো যাই হোক, একটু ছড়ানো ছিটানো আছে, সব ঠিকঠাক করতে হবে। তোমার দাদাভাই বাড়িতে মা বাবার সঙ্গে গল্প করছে, আর এখনই ঘুমিয়ে পড়বো। আর অনেক এই 2-3 দিন ধরে ভিডিও কন্টিনিউ করছি, তাহলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তো চলো টাটা, বাই বাই, গুড নাইট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে।